আমরা এসেছিলাম পুরুলিয়া বারন্দি ড্যাম, যেটা দেখতে অনেকটা সুন্দর আর তার আশপাশটা ছিল ঠিক এরকম। দু সাইডে বসেছিল এরকম কিছু দোকান, হালকা ছোট্ট মেলা টাইপের, তবে চারপাশটাই ছিল পাহাড়ে ভরা আর ঠিক নিচের বাঁধগুলোতে এরকম সবাই ফিস্ট করছিল। তবে সেখানকার চিত্রটাই ছিল আলাদা লেভেলের। এখানে কিছু মূর্তি বিক্রি হচ্ছিল। তো যারা যারা এখন ব্লগটা হিন্দু পরিবার থেকে দেখছো তারা ঝাটাকসে কমেন্ট করে দাও তো যে মূর্তিগুলো দেখতে ঠিক কেমন লেগেছে তোমাদের। আমার এই ছোট্ট ভাইটার পোজ দেখছো, এরকম পোজ আমরা এখন অবধি দিতে পারলাম না। তবে যাই হোক, আমার এই ভাইটা দেখতে খুব সুইট, কিন্তু দুঃখের বিষয় সে এখন অবধি সিঙ্গেল। সেখানে একটা রিলস বানাচ্ছিলাম, কিন্তু আমি পোজ দিয়েছিলাম ঠিক এসআরকে টাইপের। পাহাড় ঘুরতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। টাটা সবাইকে।